আর এটা যেটা আছে এটা হলো ভাই 300 লিটার ডিজিটাল ডিসপ্লে। ভাই আপনি একটু এদিক দিয়ে পড়েন, আমি আপনার একটা ফিলের জিনিস দেখাবো। এই যে দেখেন এটা হলো ভাই টাচ। আচ্ছা, নতুন আইছে ইনভার্টার টেকনিক 300 লিটার ডাবল ডোরের ভাই। দেন ও দুইটা ডোর, এটা হলো ডাবল ডোর, দুইটা ডোর প্রিমিয়াম। আর এটার একটা জিনিস মজা কি ভাই, 300 লিটার ডিপের ভিতরে আপনি যদি মনে করেন 100 লিটার জিনিস রাখেন, রেগুলেটর ঘুরাইতে হবে না, হয় অটোমেটিক্যালি রোবোটিক ভাবে হয় ওই 100 লিটারের একটা ঠান্ডা দিব, আবার 200 লিটার দিকে হলে 200 লিটারের ঠান্ডা দিব। হতে 50 কেজি নামা দিবেন 150 লিটার ঠান্ডা দিব। এরকম একটা মানে ইন্টেলিজেন্ট একটা দেওয়া আছে ভাই, মানে আইএ ইন্টেলিজেন্ট আছে দেওয়া আছে। সো যা রাখবেন এই ফিল গুলো এটা আপনারা দিব। আর এর মধ্যে কথা কইবেন আমি আপনার ভাই হয়ে যাবো, এজ এ কাস্টমারের কথা কইবেন কাস্টমারের মধ্যে এই কথা কম, তখন মজা পাবেন না ভাই, ভিতর কথা দিনা কইতে পারবেন না। তো যেখান থেকে কিনেন অবশ্যই একটাবার ঘুরে যান, জাস্ট আইডিয়া যাচাই করে অন্য জায়গা থেকে কিনেন, তাইলেই। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।